কত নাম্বার সিট মনে আছে? একসঙ্গে উঠবো তারপরে চলে আসবো। সত্যি অবাক লাগছে যে এত তাড়াতাড়ি ট্রেনটা ঢুকে যায় কি করে। যদি আজ ট্রেনে উঠে গেছি, বসে পড়েছি, আর আজকে কিন্তু ভালোই ভিড় রয়েছে। এখন বাজে এর আগের বার পুরো ফাঁকা গেছে। আমাদের এই সেটটা আছে আর এই সেট। গুড মর্নিং এভরিওয়ান। গুড মর্নিং। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে বিকজ আমরা আজকে কলকাতায় ফিরছি আর ম্যাডামের মানে হাসি মুখের মধ্যে কান্না লুকিয়ে আছে। ঠিক আছে, বাবা মাকে ছেড়ে যাচ্ছে। যাই হোক, এখানকার মানে এখান বলে না, মেয়েদের বাবার বাড়ির প্রতি একটা অনুভূতি অন্যরকম কাজ করে। তো সেই অনুভূতিটা কাজ করছে। আবার তো আসবো কিছুদিন পর, 1 মাস পরে তো আবার আসতে হবে, কারণ এর পরীক্ষা রয়েছে ওই সময়। তো যাই হোক, এখানে আমাদের এই একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এখানে একটা ব্যাগ, এখানে একটা খাওয়ার ব্যাগ। তো আজকে খাওয়ার ব্যাগে কি আছে আমি তো নিজেও জানি না। ও আচ্ছা, আমরা সকাল ভাত খেয়ে নিয়েছি। এখন জাস্ট এই চাচল স্ট্যান্ড, আমরা এখান দিয়ে যেতেই 40 মিনিট মতো লাগবে আই থিঙ্ক, তাই না? তোমার ছোটবেলার স্কুল কোনটা? এটা এই কালীর চালটা? এখানেই তুমি প্রাইমারি স্কুলে পড়তে, তাই তো? নার্সারি স্কুল। চাচলে মনে হয় নতুন সিগন্যাল হয়েছে না? ট্রাফিক রুলস চালু হয়েছে। তবে সেই সিস্টেমটা ভালো, তাহলে আগের মতো আর জ্যাম হচ্ছে না। না দাদা, তোমরা দেখলেই যেমন তোমাদেরকে বললো, টোটোতে আমরা উঠে পড়েছি, চাচল প্রায় ক্রস করছি। সব মেয়েদেরই এই সময়টাতে মন খারাপ হয়ে যায়। তবে বাবা মার সামনে আমি কখনোই কোনোদিন কাঁদি না বা ওই জিনিসটা প্রিটেন্ড করি না, নইলে বাবা মা আরও কষ্ট পাবে। আমি দেখাই যে না, আমি ঠিক আছে, একদম হাসি মুখে, এটা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, এটা প্রকৃতির একটা নিয়ম। কিন্তু মনটা প্রচণ্ড ভারী হয়ে যায়। মানে আমি বুঝতে পারি, মাও আমাদেরকে তাকাতে পারে না আসার সময়, আমিও তাকাতে পারি না। আমি তো মাথা নিচু করে টোটোতে উঠে যাই। এরকম একটা হবেই না, সবারই হয়। এটা শুধু আমার নয়, প্রত্যেকটা মেয়েরই হয়। মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে, মানে যত কাছেই বাপের বাড়ি হোক না কেন, সেটা হবেই। তো এটা হলো ব্যাপার, প্রথম বিষয়। সেকেন্ডলি, আমরা যেই রাস্তা দিয়ে যাব সেখানে না, বিষয়টা এখানে অন্যরকম। বিষয়টা হলো, আমরা যেদিন ফার্স্ট মেজো মাসির বাড়িতে গেছিলাম, তো যে দাদাটা আমাদেরকে ড্রাইভ করে নিয়ে গেছিল, ওই দাদাটার শ্বশুর বাড়ি এবং নিজের বাড়িও এক সেম এলাকাতে। তো ওনার শ্বশুর বাড়িতে মানে অনেক আগে থেকে আমাদের ব্লগ দেখে, যখনই ওই দাদাটার ড্রাইভ করা দেখেছি, তো আমরা মানে ক্যামেরায় উঠে এসছে, মানে ওনার মুখটা আর কি, তখনই চিনতে পেরেছে যে এটা তো আমাদের জামাই। তখনই কি করেছে, ওনার সঙ্গে ওনার শ্বশুর বাড়ির লোক কন্ট্যাক্ট করেছে, মানে ওনাদের যারা ব্লগ দেখে আর কি। তো বলেছে যে আমাদের সঙ্গে ওনাদেরকে মিট করাতেই হবে, 2 মিনিট মিট করাতে হবে। তো আমাদের এই শামসি এখন যাচ্ছি, শামসি যাওয়ার পথেই ওই ওনাদের বাড়িগুলো পড়বে। তো রনি ভাইকে ফোন করেছিল, আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো ওনার কাছে ছিল না, রনি ভাইয়ের কাছে ফোন করেছিল। ফোন করে এখন বলেছে, আবার ফোন করলে বলেছে যে মালিকপুর ক্রস করলে তোমরা একটু জানাবে, নোটিশ করবে। তো মালিকপুরের ওখানে গিয়ে নোটিশ করবো, তারপরে ওনাদের সঙ্গে দেখা হবে। তো কারা আমাদের সঙ্গে দেখা করার জন্য এত এক্সাইটেড, আমরা তোমাদের সঙ্গেও শেয়ার করব। আসলে কি হয় না, এই প্ল্যাটফর্মটা এমনই একটা প্ল্যাটফর্ম, এখানে ভালোবাসার শেষ নেই। ঠিক আছে, যেমন সত্যি এই কাজটা করতে খুবই কষ্ট হয়, যেমন নেগেটিভ কথা বলারও মানুষ আছে, তার থেকে অনেক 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 গুণে মানে পজিটিভ এনার্জি দেওয়ারও মানুষ আছে। তো এরকম মানে আমরা এরকম যখন দেখা হয় না, আমাদেরও খুব ভালো লাগে, খুব খুশি হই এটাতে। তো চলো দেখা যাক কারা আমাদের সঙ্গে দেখা করবে। আর আমি ব্লগটা স্টার্ট করেছি। আজকে হচ্ছে 22 অক্টোবর, স্যাটারডে। এখন ঘড়িতে একদম 10টা বাজে। আমাদের 11:15-তে ট্রেন। তো তার আগে পৌঁছে যাবো আশা করছি। তোমাদের সবাইকে ওয়েলকাম ব্যাক টু আ নিউ ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে জার্নিওয়ালা ব্লগটা স্টার্ট করছি। তোমার কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লাগে, মানে সব জিনিসে একটা পজিটিভ এনার্জি। বাহ বাহ বাহ, বাবার বাড়ি থেকে যাচ্ছে ভিতর কাজে কিন্তু মুখে হাসি। ঠিক, বাহ বাহ বাহ।
এটাকেই মেনে নিতে হবে, সেটা নিয়ে জীবন চলতে গেলে এটাই দরকার। নইলে আমরা জীবনের কাছে হেরে যাব, জীবন এক জায়গায় থেমে যাবে। না সবাই দেখেছি বাবার বাড়ি থেকে আসার সময়, বাট আমি বলছিলাম তোমার খারাপ লাগছে না, তোমারও লাগছে, কিন্তু ঠিক আছে তুমি ফিল করতে পারো। হ্যাঁ হ্যাঁ, আমিও মানে ব্যাপারটা হচ্ছে আমি কাছাকাছি আছি তো আমিই বেশি ফিল করতে পারছি ওর কতটা কষ্ট হচ্ছে, তা সত্ত্বেও ঠিক আছে। চলো ঠিক আছে, চলো দেখতে থাকো আজকের ব্লগটা, তোমাদের ভীষণ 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 ভালো লাগছে। আমরা কিভাবে যাচ্ছি না যাচ্ছি পুরো আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, আমরা এই সাইড দিয়ে যাচ্ছি আর ওই দিক দিয়ে রনি ভাই আসছে, মানে আমরা তিনজন একসঙ্গেই যাবো। আমরা যেতে যেতে দেখলাম রনি ভাই আসছে ভীষণ স্পিডে, তো আমরা হাত উঁচু করলাম, রনি ভাইকেও আমাদের গাড়িতে নিয়ে নিয়েছি। রনি ভাই কিন্তু মানে এত বিজি থাকা সত্ত্বেও সবকিছু সামলাচ্ছে কি করে আমি ওটাই ভাবছি। আমাদের আগেই তুমি চলে এলে, হ্যাঁ তুমি লেটেই বেরোলে তাই বলছি, আবার তুমি আমাদের আগেই পৌঁছে গেলে। তো যাই হোক, আমরা মনে হচ্ছে আমাদের প্রাণ প্রিয় মানুষদের সঙ্গে দেখা হবে, সেই সব মানুষদের কাছাকাছি আমরা চলে এসেছি। কাল রাত থেকে রিকোয়েস্ট করতে, তাই না? বাইরে থেকে না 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 একদম টাইম নেই, আমি বুঝতে পারছি। চলো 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 চলো, হ্যাঁ চাপ হয়ে যাবে। টাইমটা দেখো তো, 34। কতক্ষণ লাগবে? আর 10 মিনিট লাগবে। তো ওরা তো ভিতরে চলে গেল আর আমি যাচ্ছি সবার শেষে। কই সাপি, এটা ধরো তো তুমি। তোমাদের যেমনটা বলছিলাম যে এখানটাতে দেখা করব, তা একদম খুদে বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে। হাই করে দাও। নাম তোমাদের নাম? শবনম পারভীন। কোন ক্লাসে পড়ো তোমরা? ও কোনটা কারণে? আচ্ছা ও, তো চলো আমাদের সঙ্গে কলকাতায় চলো, এদেরকে নিয়ে চলুন কলকাতায়। না খুব ভালো লাগলো, মানে এরাও যে আমাদের ব্লগ দেখে সেটাই তো সেটা সত্যি খুব ভালো লাগলো। কতদিন দেখা হয়? ভালো লাগে। আমি একটু বকি বেশি না, ও বকে বেশি। দিদি বেশি বকে। আচ্ছা ঠিক আছে, সময় নেই, পরে সময় নিয়ে আবার আসবো। ট্রেন পাবো না, একদম রাইট টাইমে আছে, পরে আসবো আবার। চলো টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আরেকজন কই কই ও? টাটা। হ্যাঁ হ্যাঁ আসবো, খুব ভালো লাগলো। চলো দেখতে চলো, পরের বার সময় নিয়ে আসবো। সব থেকে ভালো লেগেছে আপনার। ঠিক আছে ঠিক আছে, টাটা টাটা। বেশ ভালো লাগলো, আর একটু সময় নিয়ে আসলে আরো খুব ভালো লাগতো, তবে এইবারটা একদমই সময় নেই। আর যখন দাদা বলেছে তখন আমাদের হাতেও সময় ছিল। নেক্সট বার এসে সময় নিয়ে আসবো, মানে এত খেতে জোর করছে, বাট টাইম নেই আমাদের কাছে। একটুখানি মিষ্টি মুখ করলাম, আবার বেরিয়ে পড়ছি, কারণ এখান থেকে এখনো 10 মিনিট টাইম লাগবে আমাদের। এখন বাজে 10:40, আর পৌঁছে যাবো 11টার মধ্যে, অসুবিধে নেই। কারণ আমার না ওই প্যালপিটেশন বেড়ে যায় যত টাইমটা কাছে আসে, আমার প্যালপিটেশন হতে থাকে। মানে এটা এতদিন ধরে আমি জার্নি করছি, তবু এটা ঠিক হয়নি, হবেও না মনে হচ্ছে আর কোনো। ঠিক আছে চলো, আর বেশি বকবক না, স্টেশনে গিয়ে কথা হচ্ছে। পৌঁছে গেছি শামশি স্টেশন, বলতে যাচ্ছিলাম শিয়ালদা স্টেশন। চলো রনি ভাই, এগুলো নামাও। অনেক টাইমের আগে পৌঁছে গেছি, এখনো আধা ঘন্টা সময় আছে। এই যে আস্তে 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 করছি, তুমি ওদিক দিয়ে নামো। দাদা আপনার কত? হ্যাঁ দিয়ে দিয়েছে। কি হলো ব্যাপারটা কি হলো? বাবা জামান জিজ্ঞেস করছে ভাড়া কত, বাবা তো অলরেডি ভাড়া দিয়ে দিয়েছে। ঠিক আছে চলো এবার ভেতরের দিকে যাই। আজকে ট্রেন একদম বিফোর টাইমে, ভাবা যায় না। খাবারগুলো এটাই ঢুকছে কাঞ্চন? হ্যাঁ কাঞ্চন এত তাড়াতাড়ি? হ্যাঁ, আজ লাস্ট করে গেছিলাম কটায়? 2:30টার সময় ঢুকেছিল। আমাদের কত বগি? B2 লোকাল না, এটা কাঞ্চন। টাইমের আগে ঢুকেছে এখানটাতে। 11:15, এখন 11টা বাজে। 11:15 টাইম, 11টায় ঢুকছে। না দাদা সেটা তো
হয় না, টাইমের আগে তো যাবে না। আমার B5 এ, তোদের B5 আমাদের B2। কত নাম্বার সিট মনে আছে? কি তাহলে B4 একসঙ্গে উঠবো তারপরে চলে আসবো। সত্যি অবাক লাগছে যে এত তাড়াতাড়ি ট্রেনটা ঢুকে যায় কি করে। যদি আজকে আমরা যদি আজকে আমরা একটুখানি লেট হতাম তাহলে আজকে মানে ব্যাগগুলো লেট হোক ভাই, আজকে গেল আমার, তাই না? আজকে আমরা চাইছিলাম একটুখানি ব্যাগ আরেকটা কই? মানে শিখিত আছে না, এই তো আমার কাছে একটা একটা আমার ঠিক আছে যেমন তো সব এরকমই করে। এই তো এটা এটা B2 চলো। কি আমারটা যাবো না, এটা কি করবো? চলো আপাতত এখানে একসঙ্গে যাই। ট্রেনে উঠে গেছি, বসে পড়েছি, আর আজকে কিন্তু ভালোই ভিড় রয়েছে। এখন এর আগের বার পুরো ফাঁকা ফাঁকা গেছে। আমাদের এই সেটটা আছে আর এই সেটটা আছে, মানে দুটোই আজকে আপার হয়ে গেছে। দুটোই আপার, লোয়ার আজকে আমাদের নেই। পিলো কভার গুলো কখন চেঞ্জ করবে? দেবে, চেঞ্জ করে দেবে বললো তো। কিন্তু এখানটা দাঁড়াবে কিছুক্ষণ, 11:15 এখান থেকে অ্যাডভান্স হয়ে গেছে। এখন বাজে 11:01, আরো 15 মিনিট মতো এখানে দাঁড়াবে, তারপর এটাকে ছাড়বে। আর অনেক যেহেতু অন্য কম্পার্টমেন্টে, ওর আছে B5 এ, তো ও ওরটাতে চলে গেছে, বলে ব্যাগপত্র রেখে তারপরে আমি আসছি গল্প করতে। ঠিক আছে, ওই তো দিচ্ছে পিলো কভার। এখানে দিয়েছে কি পিলো কভার, আর এটার মধ্যে কি বেডশিট না? ব্ল্যাঙ্কেট আর চেঞ্জ হবে না? ব্ল্যাঙ্কেট লাগবেও না, এটাই গায়ে দিয়ে দেবে। কি করবো এখন? না না, আমাদের অ্যাকচুয়াল ওই একটা সিট, এই যে এইখানটাতে আর এখানে সিট, তো এখানেই দুজন মিলে বসে গেছি। আমার দিকে দাও, আমার দিকে দাও, এর অবস্থা দেখো। কি করব? এই অবস্থা দেখো। এক্ষুনি তো শোবো না, ঘুম থেকে তো উঠে এলাম, এক্ষুনি আর শোবো? একটুখানি বসে গল্প করি। আর রনি ওই দিকটাতে রয়েছে, রনি ভাইকে বললাম যে চলে আসো, তুমি এখানে বসে যাও, সামনে বসে অ্যাটলিস্ট আমরা গল্প করতে পারবো। কারণ এখনো ঘুমাবো, 1:30 নাগাদ ঘুমাবো। এখন বাজে 11:10 আর 5 মিনিট। 5 মিনিট ও, তারপর তুমি ঘুমাবে না, তারপরে ছাড়বে ট্রেনটা শামসি থেকে, তারপরে ঘুমাবো কেন? এখন লেট আছে, ভাত খেয়েছি তো, ঘুম পেতেও পারে। আচ্ছা, এখন বাজে 11:25। ঠিক আছে, ছেড়ে দিয়েছে 5-10 মিনিট হয়ে গেল। বলো, বাড়িতে একটু কথা বলছিলাম, জামান বাড়িতে কথা বলছিল, আমি বাড়িতে কথা বললাম, বলে দিয়েছি সব ঠিকঠাক। বসে গেছি, সবার সাথে কথা বলে ট্রেন ছাড়লো। আর মালদা গিয়ে এবার দাঁড়াবে। মালদা থেকে তুমি না বিস্কিট, চিপস এই জিনিসগুলো নিয়ে নিও, বুঝলে? একটা ফ্রুটি নিয়ে নিও, এই টাইপের, নইলে তারপরে আর পাওয়া যাবে না। মালদার পর থেকে চাপ হয়ে যাবে। চলো মালদা ঢুকছে, নামো। এখানে কি নেমে যাবে? ট্রেন নেমে কি করবো? সাবধান। কি নেবো বলো? বিস্কিট, চিপস, কেক এই টাইপের জিনিসগুলো নিতে হবে। টুকুর টুকুর করে খেতে খেতে যেতে হবে। চলো, রনি ভাই চলে রনি ভাই কই? তোমার টিটি দেখেছে? না, চলো, টিকিটটা দেখিয়ে দিলে তাহলে। চেক করেনি এখনো? এখনো যায়নি। আমাদের এইখানে তো আসেনি এখনো টিটি এখনো আসেনি। মালদা আমরা ঢুকছি। হ্যাঁ, জাস্ট মালদা ঢুকছি। মালদা ঢুকছি। ওইখানটাতে রনির টিকিটটা চেক হয়ে গেলে না, এইখানটাতেও সবকিছু নিয়ে শিফট হয়ে যেতে পারবো, মানে পারতো যদি কাউকে দিয়ে একটু অ্যাডজাস্ট করানো যেত। এখানটাতে কিন্তু সিঙ্গেল একজন আছে। চলো মালদা টাউন। কোন দোকান দিয়ে নেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দোকান। কি নেবে? কি নেবে? বিস্কিট নেবো, কেক নেবো, চিপস। এখান দিয়ে নিয়ে নাও। বিস্কিট দিন না, ছোট নেই? এটা নিয়ে নেবো, এটা নেবো। না নাও, চকলেট তুমি কিছু খাবে? মানে এটা নিই। তুমি কি খাবে? লেজ নেই না? লেজ নেই? রুটি নেবে? এই যে এখানে কেক, বিস্কিট আর চিপস নেওয়া হয়েছে, দিয়ে দাও। আচ্ছা, কেক কেন এগুলো? না, নাও, তুমি দাও। 45। হ্যাঁ, তুমি একটা কাজ করো, তুমি উঠে যাও। আমি উঠছি, তুমি ফ্রুটি আর জলের বোতলটা নিয়ে এসো। ঠিক আছে, চলো।
জামান ফ্রুটিয়ে জলের বোতলটা নিয়ে আসুক আর আমি উঠে যাই। তুই কি নিলি দেখি? এখানকার মিষ্টিগুলো বেশ। ও রসগোল্লা খেতে যেমন আসুক তারপরে খাবো। তুমি কি রাস্তা ভুলে গেছিলে? না না, ওই সাইডে ইয়ে ক্লিন করছে। ও আচ্ছা, বাথরুম ক্লিন করছে। আমি রাস্তা ভুলে গেছে। রনি আবার মিষ্টি নিয়েছে। বাহ, কি মিষ্টি? রসগোল্লা না, শুধু মিষ্টি নিয়েছে, শুধু মিষ্টি। রুটি তো আছে না? তুমি পেলে রুটি আছে, তাই ও মিষ্টিটা নিয়ে নিয়েছে। মানে এখানে থেকে বাড়ির মানে ফিল নিতে চাইছে আর কি। এখানে একটা জল নিয়ে নিলাম। আর এখান থেকে ওইটা মাহি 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 মাজা বা ফ্রুটি টাইপ এখানে নেই। এখানে রেলের কাউন্টারে এগুলো পাওয়া যায় না। আচ্ছা, ব্যাগ দেখে আসি। তো তুমি ব্যাগ নিয়েই চলে আসো না। এখানে ঠিক আছে, আসো তাহলে। হয়ে যাবে। কোথায় তারপরে আবার উঠবে না কি শিওর? উঠবে, হতেই তো পারে। তাও ঠিক। চলো, খাওয়ার দাওয়ার স্টক করে নিয়েছি। এখানে এই যে সব স্টক হয়ে গেছে। এবার কোনো টেনশন নেই। রনি ভাই শুধু আসলে একদম খেতে খেতে ঘুমোতে খাওয়া দাওয়া করবো। মানে কি এক্ষুনি এই তো জাস্ট ভাত খেলাম, 12:30 বাজে। একটু পরে 12:30 বাজে, মানে একটা ঘুম দিয়ে উঠে তারপরে খাবো। কি করছো গো তুমি? হচ্ছে না ঠিকঠাক? তুমি এটাতে চলে এসো। যাও, রনি ভাই আসলে তারপরে চলো। চল, এই সাইড আপারটা যেটা রয়েছে এখানে জামান তোমার বসতে পারবে, বাট ওইখানটা তো চাপ হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া করে আমি ওইখানটা চলে যাবো, তুমি এখানে চলে আসবে, ঠিক আছে? ঘড়িতে বাজে একদম 1টা। আমি একটু মোটামুটি 1 ঘন্টা একটা পাওয়ার ন্যাপ নিয়েছি। এবার খেতে হবে। রনিও চলে এসছো এখান থেকে। এবার খেয়ে দিয়ে এমন একটা ঘুম দেবো, একদম শিয়াল লেগে নামবো না, তার আগে উঠতে হবে। বর্তমানে লম্বা ঘুম পাচ্ছে, প্রচন্ড ঘুম পাচ্ছে। আজকে আমাদের দুপুরে খাওয়া হবে এরকম ভাবে। এভাবে তুলতে তুলতে কাঁচা চালা, এভাবে তুলতে তুলতে কাঁচা চালা। এটা হচ্ছে রনি চানা খান, কাঁচা চালা। রনি ভাই খাবার আর আমাদের খাবারটা কই? এটাকে ওইদিকে রেখে দাও। কাঁচা চালা কি নিয়ে এসেছি তোদের বাড়ি? তুই কি নিয়ে এসেছিস দেখি? আজকের খাবারটা একটা অন্যরকম। রুটি আলু ভাজা। দেখি কি? রুটি আলু ভাজা। তোমার খাওয়া দাওয়ার সিস্টেমটা খুব সুন্দর, দেখো। আরে নইলে একসঙ্গে ওখানে বসতেই পারছি না আমি। তুমি খেয়ে এখানে চলে এসো। কি খাওয়ার সময় তো নিচে গিয়ে বসে খেয়ে আসতে পারতাম। হ্যাঁ, কিন্তু এখন ঘুমাচ্ছি, টাকা যায় এইভাবে। আর আমাদেরও পেট থামছে না, পেট বলছে আমাকে কিছু দে, তাই আমাদের এই অবস্থা। আমি নিজে বেরিয়ে যাচ্ছি, পাটা নামাবে। থ্যাংক ইউ। ভালো না? তোর চেক হয়ে গেছে? আমাদের অনেকক্ষণ গল্প হলো। কি গল্প করছো? ট্রেনে কোথায় যাবেন আপনি? কি বলছে? সব ঠিক আছে। এই যে টিটি বাবুটা আছে, হ্যাঁ 6 মাস তক আছে। আর রিটায়ার হতে 6 মাস তক আছে। এই যে আমাদের খাওয়া দাওয়ার সিচুয়েশন। ডালিয়া শেষ প্রায়, রুটিও প্রায় মোটামুটি শেষ। নাকি শেষ তো রুটি? হ্যাঁ, হয়ে গেছে। মিষ্টিটা কিন্তু বেশ ভালো খেতে, জানো? মিষ্টি আমি মিষ্টিটা একটু খাবো। খাও, খেয়ে দেখো, তোমাকে দিয়েছি তো বাটিতে, টেস্ট করো। আমার তখন দিন ভাবছি এটা ভাব। খাও খাও। খাবে নাকি? চায়, লেবু চায়, লাল চায়। সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমানোর সময়। বিছানা করে দিয়েছি। এই যে বিছানা করে দিয়েছি। হ্যাঁ, এটা তুমি তোমার বাড়ি চলে যাও। তুমি তাহলে বিকালের দিকে আসবে। হ্যাঁ, বিকেলবেলা দেখাবো। ঠিক আছে, সন্ধ্যের চা খেতে আসবে। আমরা আসি গানকে সন্ধ্যাবেলা। একটা রিকোয়েস্ট করবো, কাকা দেদে পাল তুলে দে। হ্যাঁ, শুনতে চাও? কাকার গান হবে, দেদে পাল তুলে দে। জানে কি বলছে? যদি গানটা না জানে হবে, জিজ্ঞেস করবো। না পারলে কাকা বাজাবে, আমি গাইবো। হ্যাঁ, জিজ্ঞেস করবো। হ্যাঁ হ্যাঁ, ফুল ফিগার বলো। আপনি বাজান, আমি করছি। আমি নেই, আমি উঠছি। তোমরা যা খুশি করতে চাই। বলো কি গান বলছো? দেদে পাল তুলে দে। দেদে পাল তুলে দে নাকি? দেদে পাল তুলে দে হবে। বাহ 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 বাহ।
আর না হলে আপনি বাজান আমি করি। আমার কিন্তু গানটা একটু অন্য করে। হ্যাঁ হ্যাঁ, অন্য করেই আপনি ধরেন না, ঠিক আছে গান আমাদের তাল আর সুরতে। হ্যাঁ দেখান আপনার দে খেলা। দে পালে তুলে দে মাঝি ভাই পালে তুলে দে আমি যাব মদিনা বাহ বাহ হেলে দুলে যাব রে ভাই মক্কা বাহ। দে দে পাল তুলে দে মাঝি তুই হালা করিস না হেলে দুলে যাব আমি মক্কা মদিনা দে দে পালে তুলে দে পালে তুলে দে আজ তুই হালা করিস না হেলে দুলে যাব আমরা মক্কা মদিনা হেলে দুলে যাব আমরা মক্কা মদিনা হেলে দুলে যাব আমরা মক্কা মদিনা হেলে দুলে যাব আমরা মক্কা মদিনা। থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ, দারুন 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 হ্যালো, গান শোনা হলো? দারুন গাইলো গান। এবার এবার দুপুরবেলার ঘুম দেওয়ার পালা। যাও তুমি তোমার পাড়ায় চলে যাও, ঠিক আছে? তুমি কিন্তু বেড়াতে যাবো, তুমি 5টার দিকে চা খেতে আসবে। নামো পাহাড় থেকে। 5টা বেজে গেছে। হ্যাঁ নামো, চা খাবো। আর এই ছেলেটাকে বলেছিলাম 5টায় আসতে, 5টা বাজতে 5-এ চলে এসছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা এত ঘুমিয়েছি, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, আমিও উঠলাম। উঠে এসে আমি বাথরুম করে ফ্রেশ হয়ে নিচে এসে বসলাম। এবার জামান নামলে বর্ধমান ঢুকলে 1 কাপ তারাকদার চা খেতে হবে। লাল চা তো 3টে দিন। তুমি চা খাবে না কেন? চুপ করে খাও। এখন 7টা 26, শিয়ালদায় ঢুকছে, একদম অন টাইমে ঢুকছে, অসুবিধে নেই। এবার নামার পালা, ব্যাগপত্র গুছিয়ে একদম বসে পড়েছি। এখানে তো সব ব্যাগগুলো একদম পর পর লাইন দিয়ে রেখেছি, বাট দেখা যাচ্ছে না, অন্ধকার তো, মানে গোপ্রোতে একটুখানি অসুবিধা হয়। তো এবার নামবো, এখান থেকে নেমে লোকাল ট্রেন, তারপর বাড়ি। নাও শিয়ালদহ বাহ, পৌঁছে গেছি। হ্যাঁ আলটিমেট এসে পৌঁছালাম শিয়ালদা স্টেশন, একদম রাইট টাইম, 1 মিনিটও লেট করেনি। আমরা প্ল্যাটফর্মের একদম লাস্টের দিকে আছি। হ্যাঁ তাই না, অনেক লাস্টের দিকে। এখান দিয়ে হেঁটে হেঁটে অনেকটা হাঁটতে হবে। কি বললি? আমরা কি টিকিট কাটতে হবে তো? হ্যাঁ লোকাল ট্রেনের টিকিট কাটতে হবে। কি বলে জানিস, ও নেমে যায় সারাক্ষণ ঘুমিয়ে যায়, ঠিক আছে? আমি নিয়ে ওখান থেকে সারা রাস্তা ঘুমিয়ে হ্যাঁ নেমে বলছি এটা কি হাওড়া? দাদা হাওড়া না, এটা ভুল করে শিয়ালদা। আপনাকে অটো কিংবা উবের করে একটু আপনাকে হাওড়া যেতে হবে। আরে উনি একদম পুরো মানে যেখান দিয়ে ট্রেনটা যখন থেমে গেছে তখনও আবার ওগুলো নেমে বসছে। হ্যাঁ অনেকটাই হেঁটে আমাদেরকে যেতে হচ্ছে। এবার সামনে গিয়ে লোকাল ট্রেনের টিকিটটা করে নেব, তারপরে ঘরে যাব। জার্নিটাতে কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাকভাবে পৌঁছে গেছে একদম। এবার রুম পর্যন্ত ঠিকঠাক পৌঁছাতে পারলেই ব্যস্ত। চলো রনি ভাই আসতে হাঁটো। কই রনি? অনেকটা সামনে চলে গেছে। চলো ঘরে। 9টা একদম, ঘড়িতে পুরো কাটাই বাজে 9টা। আমরা বাড়ি এসে পৌঁছে গেছি। তোমাদের সেই চেনা পরিচিত জায়গা, বাট এখানে ইনডোর প্ল্যান্ট গুলো নেই, ওইগুলো বাইরে আছে। গাছগুলো ঠিকঠাক আছে, কাল সকালে তোমাদের সাথে শেয়ার করবো। কালকে আরেকবার জল দিয়ে তারপরে আমি ভেতরে নিয়ে আসবো। এখন থাক ওইখানটাতেই। ড্রেস চেঞ্জ করে হালকা ফ্রেশও হয়ে নিয়েছি, আর একটুখানি ধুলো জমে গেছে। এবার সকালবেলা যেহেতু আপা আসবে, ওই ঘুম চোখে আমার পক্ষে অসম্ভব ব্যাপার, তাই একটুখানি ডাস্টিং করে দিচ্ছি। হালকা করে পুরো বাড়ি ঝাড় দেবো, মুছবো না এখন, কাল সকালবেলা এসে আপা আবার ভালো করে ঝাড় দিয়ে মুছে চলে যাবে। তো একটু এই ড্রেসিং টেবিলে তো ধুলো জমে গেছে, তো এগুলো আজকে একটু ক্লিন করে দিচ্ছি। এনার্জি যখন আছে কাজ তখন করতে হবে, যতক্ষণ আজকে কিন্তু সত্যি কষ্ট হয় না। এখন বাজে রাত্রি 10টা বাজে। তো এখন রাতে রান্না বান্না শুরু হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে বলতে আজকে সামান্য কিছু হবে, বাইরে থেকে এসেছি। কি রান্না কি হবে আজকে? ডিম আলুর ঝোল। এই যে আলু কেটে নিয়েছি, আর ডিমটাকে ভেজে করব। পেঁয়াজটাকে মানে তোমার যে স্টাইলে ডিম আলু হয় ওটাই না, আজকে আর এলাচ বাটা ফাটা আদা রসুন পেস্ট ছিল, আর এখানে পেঁয়াজ। আজকে নর্মাল ডিম আলুই করব। আর এখানে রান্না বান্না হচ্ছে, এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। সারাদিন খুব মানে জার্নি, একদম অবস্থা খারাপ, মানে কষ্ট হচ্ছে আর কি। এবার একটু ফ্রেশ হয়ে এলাম তো।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে নিয়ে খুব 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 ভালো থেকো, এনজয় করো। দেখা হচ্ছে আরো একটা সুন্দর ব্লগের মাধ্যমে। গুড নাইট।